আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবার একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হলাম। প্রিয় দর্শক, যারা সিঙ্গারের প্রাইম্যাক্স সিরিজের টিভিগুলো ব্যবহার করছেন, আপনারা হয়তো সকলে জানেন যে কিছুদিন আগে সিঙ্গারের প্রাইম্যাক্স সিরিজের 43 ইঞ্চি, 50 ইঞ্চি, 55 ইঞ্চি 4K টিভিগুলো লঞ্চ হয়েছে। তো যারা এই সিঙ্গারের প্রাইম্যাক্স টিভিগুলো ব্যবহার করছেন, তাদের একটি কমন সমস্যা অনেকেরই দেখা দিচ্ছে যে টিভির সাউন্ডে প্রবলেম হচ্ছে। মানে টিভি চলাকালীন হঠাৎ করে সাউন্ডটা বন্ধ হয়ে একটা শো করে আওয়াজ হচ্ছে, যেটার কোনোভাবেই বন্ধ করা যাচ্ছে না। পুনরায় সেই টিভি বন্ধ করে প্লাগ খুলে আবার চালু করলে সেটা সমাধান হচ্ছে, কিন্তু সেটা সাময়িক সমাধান, আবার হঠাৎ করে আবারই সেই সাউন্ড সমস্যা হচ্ছে। তো আসলে এটা হচ্ছে একটা সফটওয়্যার প্রবলেম, এবং এটা আপনি ম্যানুয়ালি ঠিক করতে পারবেন না। তবে আজকের এই ভিডিওটি যদি আপনি দেখে সেই স্টেপ বাই স্টেপ কাজগুলো করেন, তাহলে কিন্তু আপনার সেই সমস্যাটা একেবারে পার্মানেন্টলি সমাধান হয়ে যাবে। তো আজকের এই ভিডিওতে আমি সেই সমস্যার সমাধানটি দেখিয়ে দিব, এবং আমি ঠিক যেভাবে দেখাবো আপনারা ঠিক সেভাবে করলে কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে যাবে। ঘাবড়ানোর কিছু নেই, এটা একটা সফটওয়্যার প্রবলেম, যেটা আপনি আপডেট করলেই ঠিক হয়ে যাবে। তো কীভাবে সেই সফটওয়্যারটা আপডেট করবেন সেই প্রসেসিংটা আজকে আমি দেখাবো। প্রিয় দর্শক, পুরো ভিডিও জুড়ে থাকছি আমি হৃদয় মৃধা। আপনারা দেখছেন এমএসপি টেক রুম। এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। চলুন তাহলে শুরু করা যাক। প্রিয় দর্শক, প্রথমে টিভিটি অন করতে হবে। তো আমরা টিভিটি অন করে নিব। অন করার পরে আমাদের কিছু পদক্ষেপ রয়েছে, যেগুলো আপনাকে স্টেপ বাই স্টেপ ফলো করতে হবে। হয়তো আপনি এর আগেও টিভি অন অফ করে দেখেছিলেন যে অন হওয়ার পরপরই একটা আপডেট লেখা আসে বা অটোমেটিক আপডেট স্টার্ট হয়। তো সেই বিষয়টাই আজকে আমি আপনাকে ক্লিয়ার করে দেব। তো আজকে যে আপডেটটা শুরু হবে, সেই আপডেটটার যে মূল সফটওয়্যারটা, সেটা ডাউনলোড হতে অনেকটা সময়ের প্রয়োজন। যদি আপনার হাতে সময় না থাকে, আপনি রাতের বেলা এই আপডেটটি দিয়ে রাখতে পারেন, এতে করে কোনো সমস্যা হবে না। যাই হোক, যেহেতু একটা বড় ফাইল ডাউনলোড হতে অনেক সময়ের প্রয়োজন আছে, এবং সময় নিয়ে দিলে আপনার এই সমস্যাটি সমাধান হয়ে যাবে। আমরা টিভিটি অন করে নিয়েছি। এখন ওয়াইফাইটা কানেক্ট হয়ে গেলে কিন্তু অটোমেটিকলি আমাদের সেই সফটওয়্যারটা ডাউনলোড হতে শুরু করবে। এটা অফিসিয়ালিভাবে আপডেটটা দেওয়া হয়েছে, যেক্ষেত্রে আপনাকে কোনোভাবে কোনো জায়গায় খুঁজে এই সফটওয়্যারটা ডাউনলোড করতে হবে না। অটোমেটিক টিভিটা অন করে ডাউনলোড শুরু হয়ে যাবে ওয়াইফাইটা কানেক্ট করার পরে। তো দেখতে পাচ্ছেন ডাউনলোড শুরু হয়ে গেছে। যেহেতু এটা অনেক সময়ের ব্যাপার, তো আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব। আমি ফিরে আসছি এই ডাউনলোডটা 100% কমপ্লিট করার পরে। ততক্ষণ পর্যন্ত আপনারা এখানে সাথে থাকুন, কারণ আমি ভিডিও কাট করছি এজন্যই, কারণ এটা অনেক সময় লাগবে এজন্য। তো এই ডাউনলোডটা আপনার 1 থেকে 100% পর্যন্ত যখন হয়ে যাবে, তখনই কিন্তু আরও 4টা পদক্ষেপ, মানে 4টা স্টেপ রয়েছে এর ভিতরে কাজ করার জন্য। তাই আপনাদেরকে সুন্দরভাবে সুষ্ঠুভাবে ভিডিওটা দেখতে হবে। চলুন 100% হওয়ার পরে ফিরে আসছি। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু ডাউনলোড কমপ্লিট। উইল ইউ লাইক আপডেট নাও? এখন আমাদের কী করতে হবে? আপগ্রেড। তো আমি আপগ্রেডে ক্লিক করলাম। দেখুন, আপগ্রেডে ক্লিক করার পর কিন্তু এখানে আমার প্রসেসিং চলছে। এখানে লেখা আছে আপডেট প্রসেস লোডিং এবং আপডেট স্ট্যাটাস লোডিং। তো আমরা এখন কি করব, যে প্রসেসিংয়ে ক্লিক করেছি, এখন এই যে হলুদ আলোটা দেখতে পাচ্ছেন, এই হলুদ আলোটা কিন্তু এখন আমাকে কী করতে হবে, একটা সময় নিয়ে দাঁড়াতে হবে। তো দেখুন, আমার প্রসেসিংটা শুরু হয়ে গেছে, কাজ চলছে। তো আমি এই প্রসেসিংটা করছি। একটু সময় নিয়ে আমাদেরকে দেখতে হবে, যেহেতু এখন আপডেট প্রসেস ভেরিফাই হচ্ছে। তো যেহেতু এটা গুগল সার্টিফাইড টিভি, এর প্রত্যেকটা কাজই ভেরিফাই করা হয় আপনাদের সুরক্ষার ক্ষেত্রে। হঠাৎ করে কিন্তু স্ক্রিনটা অফ হয়ে যেতে পারে, এতে ভয়ের কোনো কারণ নেই, কারণ এটা স্ক্রিন সার্ভারটা অন হয়ে যায়, যার কারণে কিন্তু আপনাকে এরকম দেখাচ্ছে। তো আপনি রিমোটের যে কোনো একটা বাটন ক্লিক করে কিন্তু আবার স্ক্রিনটা অন করতে পারেন। তো যেহেতু আমাদের এই পেজটা অন হয়ে গেছে, তো দেখতে পাচ্ছেন যে ভেরিফাই হয়ে গেছে। এখন ফাইনালাইজিং, মানে আপডেট প্রসেস ফাইনালাইজিং, মানে আমাদের পুরো প্রসেসটা একবারে ফিনিশিং দিচ্ছে। এই ফিনিশিংটা কমপ্লিট হলে কিন্তু আমাদের পুরো কাজটা শেষ হয়ে যাবে। তো আমরা একটু অপেক্ষা করছি যে পুরো বাটনটা কমপ্লিট হোক। আপনি কিন্তু চাইলে এর পাশাপাশি হোম বাটনে ক্লিক করে কাজ করতে পারেন। দেখুন, এখানে আপডেট সাকসেস লেখা হচ্ছে। এখন আপনাকে টিভিটা রিবোট করতে বলছে। তো আমরা এখন কী করব, টিভিটা একটা রিস্টার্ট করব। সেজন্য কিন্তু আমাদের টিভির সেটিংয়ে চলে যেতে হবে। আরেকটা বিষয়, আপনি কিন্তু চাইলে আপডেট চলাকালীন টিভি দেখতে পারবেন, কোনো সমস্যা হবে না। টিভির সেটিংয়ে চলে যাব। টিভির সেটিংয়ে চলে যাওয়ার পর আমাকে চলে যেতে হবে ডিভাইস অ্যান্ড পারফরমেন্স অপশনে।
তারপরে চলে যেতে হবে টিভির একবার নিচে দেখতে পাচ্ছেন রিস্টার্ট লেখা। তো আমরা এই রিস্টার্টে ক্লিক করে দিলেই কিন্তু আমাদের টিভিটা বন্ধ হয়ে কিছুক্ষণ পরে আবার অন হয়ে যাবে। এটাকেই টিভির রিস্টার্ট বলা হয়। টিভির রিস্টার্ট হওয়ার পরে কিন্তু আপনার সম্পূর্ণ কাজ শেষ। তো প্রিয় দর্শক, দেখলেন কিভাবে আমি এই সমস্যাটি সমাধান করলাম। যদি আপনার বুঝতে সমস্যা হয়ে থাকে তাহলে আপনি পুনরায় ভিডিওটি আবারও একবার দেখে নিতে পারেন। আর এই ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, কারণ হয়তো আপনার মতো কেউ সেম এই সমস্যায় ভুগছে। তো আপনার একটি শেয়ারের কারণে কিন্তু ওই অন্য কাস্টমারগুলোও দেখতে পারবে। আর অবশ্যই যদি ভিডিওটা দেখে আপনার উপকার হয়ে থাকে, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।